কবি বিষ্ণুদের কবিতা পঁচিশে বৈশাখ। আমরা যে গান শুনি, গান করি আকাশ হাওয়ায়, ফুলে ফুলে বনে পথে, ঘরে ঘরে সন্ধ্যায় সকালে, আমরা যে ছবি দেখি, আঁকি স্তব্ধ ছন্দের মায়ায়, রঙের রেখার মুক্তি, কল্পনার নব নবতালে, আমরা যে জীবনের গল্প রচি, হাজার কবিতা, হাজার সন্ধ্যার সূর্য প্রত্যুষের হাজার সবিতা, রবীন্দ্র ব্যবসা নয়, উত্তরাধিকার ভেঙে ভেঙে চিরস্থায়ী জটা জালে, জাহ্নবীকে বাঁধি না, বরং আমরা প্রাণের গঙ্গা খোলা রাখি গানে গানে নেমে, সমুদ্রের দিকে চলি, খুলে দিই রেখা রং, সদাই নূতন চিত্রে, গল্পে কাব্যে, হাজার ছন্দের রুদ্ধ উৎস খুঁজে পাই, খরস্রোত নব আনন্দের, জঙ্গম সূর্যকে জানি আমাদের জঙ্গি প্রতিদিনে, অবিচ্ছিন্ন মাসে মাসে, বর্ষে বর্ষে, যুগ যুগ ব্যাপে, প্রতিটি উষার রাত্রে, মধ্যাহ্নের বটে দগ্ধ তৃণে, গলাপিচে বৈশাখীর ভবিষ্যতে ঝড়ে মেতে খেপে, প্রতিটি সূর্যাস্তে আর সূর্যোদয়ে, চৈতালি নিদাগে, আষাঢ়ে শ্রাবণে আর আশ্বিনে অঘ্রাণে হিম মাঘে, আমরা তো জানি তুমি আকস্মিকে গরম বাজারে রুদ্ধ গতি, তাই গড়ি জীবনের ঝর্ণা রচি কবি, প্রাত্যহিক ফলগুস্রোতে লাখে লাখে হাজারে হাজারে, সাগরে যে গঙ্গা আনি সে তোমারই আনন্দ ভৈরবী।